Subscribe my channel, press the bell icon and never miss any update. আসসালামু আলাইকুম। চলছে জামের সিজন। জাম দিয়ে কোনো রেসিপি হবে না তা কি হয়? তাই চলে আসলাম আপনাদের সামনে জামের একটা মজাদার জুসের রেসিপি নিয়ে। জাম আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটি ফল। জাম দিয়ে এই জুস তৈরি করতে খুব বেশি সময় লাগে না। জামের এই জুসটা তৈরি করা খুবই সহজ আর খেতে অনেক টেস্টি হয়ে থাকে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। জামের এই জুসটা তৈরি করার জন্য আমাদের যা যা লাগবে চলুন একবার দেখে নিই। জামের এই জুসটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে জাম। সেজন্য এখানে আমি কিছু জাম নিয়ে নিয়েছি। এখন এই জামগুলো থেকে বিচিটাকে আলাদা করে নিতে হবে। হাত দিয়ে চেপে বিচিগুলোকে এখন আমি বের করে নেব। জামের বিচিগুলো ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী। এই জামের বিচিগুলো ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা কাচের বয়মে রেখে দেবেন। প্রতিদিন সকালে 1 গ্লাস পানিতে 1 চা চামচ করে নিয়ে গুলিয়ে খেয়ে নেবেন। এতে অনেক উপকার পাবেন। আমি সবগুলো জামের বিচি ছেড়ে নিয়েছি। জুসটা তৈরি করার জন্য আমাদের আরও কিছু উপকরণ লাগবে। এখানে আমি নিয়েছি স্বাদ মতো লবণ, 1/2 চা চামচ বিট লবণ, 1/2 চা চামচ টালা জিরের গুঁড়া আর 2টা কাঁচামরিচ, আর নিয়েছি আমি কিছু ফ্রেশ পুদিনা পাতা। আপনারা এই জুসটার মধ্যে চাইলে চিনি ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে চিনি দিলে ভালো লাগে না, সেজন্য আমি চিনি ব্যবহার করিনি। এখন আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে জামগুলো নিয়ে নিলাম। এখন একে একে সব উপকরণগুলো এখানে দিয়ে দেব। সব উপকরণ যখন দিয়ে দেওয়া হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব ঠান্ডা পানি। পানি দেওয়া হয়ে গেলে এখন ব্লেন্ডারের জারের মুখটা লাগিয়ে আমি এটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে আমি 2টা গ্লাসে সার্ভ করে নিচ্ছি। ব্যাস, আমাদের জুসটা তৈরি করা শেষ। এখন শুধু খাবার পালা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলদের সাথেও আমাদের চ্যানেলটি শেয়ার করবেন এবং আপনারা বাসায় তৈরি করবেন এবং আপনাদের অভিজ্ঞতা আমাদের কাছে জানিয়ে আমাদের কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ তাহলে এ পর্যন্ত। পরবর্তী আবার কোনো সহজ ও মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।